খরগোশ দ্রুত দৌড়াচ্ছে, পাখি আকাশে উড়ছে। দুজনের একসাথে দেখা হয়, বন্ধুত্ব গড়ে ওঠে। খরগোশ বলে, চলো দেখি কে আগে পাহাড়ের চূড়ায় পৌঁছায়। পাখি সম্মতি জানায়। তারা দৌড়াতে ও উঠতে শুরু করে। খরগোশ বনের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে, পাখি উঠছে পাহাড়ের দিকে। মাঝপথে খরগোশ ক্লান্ত হয়ে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ে। খরগোশ ধীরে জেগে উঠে, দেখে পাখি পাশে বসে বাতাস দিচ্ছে। খরগোশ হাসে, তুমি তো জিততে পারতে। পাখি উত্তর দেয়, বন্ধুত্ব হারিয়ে জিতলে লাভ কি। দুজন একসাথে পাহাড়ের চূড়ায় উঠে। সেদিন থেকে তাদের বন্ধুত্ব জয়লাভ